আপনি কি জানেন মাত্র ৩৫,০০০ টাকা খরচ করে ইউরোপিয়ান দেশ আয়ারল্যান্ড যেতে পারবেন, তাও কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অথবা আইএলটিএস ছাড়া। কোনো প্রকার দালাল অথবা এজেন্সির দ্বারস্থ না হয়েই অনলাইনে অ্যাপ্লাই করে আপনি আয়ারল্যান্ড যেতে পারবেন। 100% সরকারি লিগ্যাল প্রসেসিংয়ে কিভাবে নিজে অ্যাপ্লাই করে আয়ারল্যান্ড যেতে পারবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনার স্বপ্নের দেশ আয়ারল্যান্ডে যেতে পারবেন খুব সহজে। আপনি চাইলে শুধুমাত্র ৩৫,০০০ টাকা খরচ করে সরকারি প্রকল্পে 100% লিগ্যাল ওয়েতে পরিপূর্ণ স্কলারশিপ নিয়ে শিফট হতে পারবেন আপনার স্বপ্নের দেশ ইউরোপিয়ান আয়ারল্যান্ডে। সমৃদ্ধশীল এবং উন্নয়নশীল দেশের তালিকার মধ্যে আয়ারল্যান্ড অন্যতম। আয়ারল্যান্ডে একজন শ্রমিকের সর্বনিম্ন স্যালারি ৫ লক্ষ টাকা থেকে শুরু হয়ে থাকে। তো রিসেন্টলি আমি ওয়েব রিসার্চ থেকে জানতে পেরেছি যে আয়ারল্যান্ডে প্রচুর পরিমাণে কর্মী দরকার। কর্মী সংকট মোকাবেলার জন্য বর্তমানে আয়ারল্যান্ড সরকার প্রায় ২ লক্ষ কর্মী নেওয়ার একটি প্রকল্প হাতে নিয়েছেন। আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, এই ২ লাখ কর্মী আয়ারল্যান্ড সরকার কিন্তু অনলাইনের মাধ্যমে যে কোনো দেশ থেকেই নেওয়ার একটি উদ্যোগ নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। আর এই ভিসায় আপনার কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, আইএলটিএস অথবা পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে একদম হাতে কলমে A to Z প্রসেসিংটা দেখিয়ে দিব, তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সরকারি এই প্রকল্পে তারা স্কিল এবং নন স্কিল ২ ধরনের কর্মী নেবেন। আর কর্মী নেওয়ার জন্য তারা কিন্তু গভর্নমেন্ট অথরাইজড কিছু ওয়েবসাইট শেয়ার করেছেন। তো অবশ্যই আপনাদেরকে আমি অথেন্টিক ওয়েবসাইটগুলি দেওয়ার চেষ্টা করব, আর কিভাবে অ্যাপ্লাই করবেন, জব খুঁজবেন, সব কিন্তু ডিটেল আকারে আপনাদেরকে আমি বলে দিব। লিঙ্ক অবশ্যই আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর এই কাজের জন্য আপনি ঘরে বসেই আপনার যেই কাজে দক্ষতা রয়েছে সেই কাজের উপর ভিত্তি করেই কিন্তু আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আয়ারল্যান্ড যেতে পারবেন, সম্পূর্ণ অনলাইনে ভিসা প্রসেসিং করে। তো অনলাইনে অ্যাপ্লাই করার পরে আপনার যদি ওয়ার্ক পারমিটই চলে আসে, তখন আপনি মাত্র ৩৫,০০০ টাকা খরচ করে 100% সরকারি ওয়েতে অথবা স্কলারশিপ নিয়ে আপনি কিন্তু আয়ারল্যান্ড যেতে পারবেন। তো এক্ষেত্রে আপনার আয়ারল্যান্ডের যে সকল কোম্পানিগুলো তাদের দেশের কর্মী সংকট কাটানোর জন্য কর্মী নেবে, তারাই আপনাকে কিন্তু ভিসা স্পন্সর করবে। কিভাবে আপনি এই স্পন্সরশিপ কোম্পানিগুলো খুঁজে পাবেন এবং এই স্পন্সরশিপ কোম্পানিগুলোতে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, সকল প্রসেসিং A to Z আকারে আপনাদেরকে আমি এই ভিডিওতে বুঝিয়ে দিব অথবা বলে দিব। তার আগে বলে রাখি, যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন অথবা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভিডিওটি দেখে আপনার কাছে ভালো লাগে। আয়ারল্যান্ডে জব ভিসা অ্যাপ্লাই করার জন্য আমরা সরাসরি চলে আসলাম গভর্নমেন্ট অথরাইজড আয়ারল্যান্ডের ওয়েবসাইটে। তো আপনাদেরকে আমি সরাসরি আয়ারল্যান্ডে যেই জব ভিসা অ্যাপ্লাই করার জন্য যেই ওয়েবসাইট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেটির লিঙ্ক দিয়ে দিচ্ছি। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য যেই ওয়েবসাইটটি প্রয়োজন তার নাম জবস আয়ারল্যান্ড। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইজিলি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো jobsireland.ie এই ওয়েবসাইটে কিন্তু আপনি সরকার নির্ধারিত যেই ধরনের কোম্পানি রয়েছে সার্চ করলে আপনি কিন্তু সেই ধরনের কোম্পানিগুলি পাবেন। আর এই কোম্পানিগুলি একদম অথেন্টিক, এই কোম্পানিগুলো আপনাকে স্পন্সর করতে পারবে। তো এর জন্য প্রথমেই আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে ইউরোপের যে কোনো একটি কান্ট্রিতে যেতে চান। প্রথমত আপনার যদি স্কিল থাকে তাহলে আপনি আপনার স্কিল অনুযায়ী জবগুলি খোঁজার চেষ্টা করবেন। আর আপনার যদি কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা বা কোনো স্কিল না থাকে, সেক্ষেত্রে আপনি যে নর্মাল জবগুলি রয়েছে যেমন ফার্ম ওয়ার্কার, ক্লিনার, এই ধরনের জব অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো আমি একটি জিনিস দেখলাম, সেটা অনলাইনে কিন্তু আপনারা আয়ারল্যান্ড সম্পর্কে খুবই কম ভিডিও পাবেন। এই কারণেই কিন্তু আমি আপনাদের জন্য রিসার্চ করে জবগুলি খুঁজে বের করেছি, যাতে আপনারা যে কেউই খুব সহজে চাইলে অনলাইনে অ্যাপ্লাই করে আয়ারল্যান্ড যেতে পারেন। অনলাইনে আপনারা যে ধরনের ভিডিও পাবেন সেগুলো বেশিরভাগ কোনো এজেন্সি অথবা দালালের। আমি সবসময় আপনাদের জন্য চেষ্টা করি যে জবগুলিতে আপনাদের তুলনামূলক কম শিক্ষাগত যোগ্যতা অথবা আইএলটিএস এগুলোর প্রয়োজন নেই, এ ধরনের জব খুঁজে আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লাই করার মাধ্যমগুলো দেখিয়ে থাকি। তো এখন এখানে রয়েছে কিওয়ার্ড। কিওয়ার্ড আপনি সার্চ করবেন।
যে কোনো পজিশন অনুযায়ী সার্চ করতে পারেন। এখানে আমি লিখব ফার্ম ওয়ার্কার। ফার্ম ওয়ার্কার লেখার পরে দেখেন এখানে রয়েছে লোকেশন। আপনি চাইলে কিন্তু আয়ারল্যান্ডের নির্ধারিত কোনো লোকেশন দিতে পারেন। এরপর হচ্ছে ভ্যাকেন্সিস টাইপ, তো আপনি চাইলে যে কোনো ভ্যাকেন্সিস দিতে পারেন, আমি কোনোটি দিচ্ছি না। এখন হচ্ছে ফার্ম ওয়ার্কার লিখে সার্চ করব। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে 4 জবস ফাউন্ড, অর্থাৎ এখানে 4টি কোম্পানির জব চলে এসেছে। আপনি কিন্তু এই 4টি কোম্পানিতেই চাইলে অ্যাপ্লাই করতে পারেন। প্রথম কোম্পানিটি রয়েছে ডেয়ারি ফার্ম ওয়ার্কার, দ্বিতীয়টিও ডেয়ারি ফার্ম ওয়ার্কার, তারপরটি হচ্ছে ডেয়ারি ফার্ম ওয়ার্কার, তারপর হচ্ছে ফার্ম ওয়ার্কার। তো এই ধারা আমরা বুঝতে পেরেছি যে আয়ারল্যান্ডে কিন্তু বর্তমান সময়ে হয়তো ডেয়ারি ফার্ম ওয়ার্কারের প্রচুর চাহিদা রয়েছে। আপনি যদি ডেয়ারি ফার্ম ওয়ার্কার হিসেবে যদি আয়ারল্যান্ড যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার যোগ্যতার প্রয়োজন নেই। এটা হচ্ছে আপনাদেরকে আমি ডিটেল আকারে দেখিয়ে দিব। প্রত্যেকটি জবই দেখেন প্রথমে একটি রেফারেন্স নাম্বার, তারপর হচ্ছে পাবলিশ করা হয়েছে যেদিন তার ডেট এবং ক্লোজিং ডেট রয়েছে। তো অবশ্যই এই ক্লোজিং ডেটটা দেখে তারপর আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যেমন এখানে দেখেন প্রথম জবটি কিন্তু এখানে রয়েছে 5 অক্টোবর 2023, অর্থাৎ এটা কিন্তু অক্টোবরের 5 তারিখ এই জবটি ক্লোজ হয়ে যাবে, এর আগেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এরপর দ্বিতীয় জবটি হচ্ছে 27 সেপ্টেম্বর, তারপরটি হচ্ছে 22 সেপ্টেম্বর, তারপরটি হচ্ছে 12 সেপ্টেম্বর। তো অবশ্যই আপনি ক্লোজিং ডেট দেখে তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো প্রথম যে জবটি রয়েছে ডেয়ারি ফার্ম ওয়ার্কার, এই জবটিতে আমি ক্লিক করলাম। এখন হচ্ছে তাদের যে জব ডিটেল রয়েছে সেটা আমি ভালো মতো পড়ে নিব। যে কোনো জবে অ্যাপ্লাই করার পূর্বে কিন্তু অবশ্যই আপনাকে জব ডিটেল পড়ে নিতে হবে, কারণ এই জবে আপনার কি কি রিকোয়ারমেন্ট চেয়েছে সেগুলো যদি আপনার থাকে তারপর হচ্ছে আপনি এই জবে অ্যাপ্লাই করবেন। তো প্রথমেই দেখেন এখানে হচ্ছে তাদের কোম্পানির বিবরণ রয়েছে। প্রথমে হচ্ছে একটি রেফারেন্স নাম্বার। আপনি যখন কভার লেটার তৈরি করবেন তখন অবশ্যই এই রেফারেন্স নাম্বারটি উল্লেখ করে দিতে ভুলবেন না। এরপর এখানে লোকেশন বলতে মাল্টিপল লোকেশন রয়েছে, আর নাম্বার অফ পজিশন রয়েছে 15। তো এই একটি কোম্পানিতেই কিন্তু 15 জন লোক নেবে। তো যেহেতু এখানে 4টি কোম্পানি রয়েছে, বুঝতে পারছেন প্রচুর পরিমাণে কর্মী নেবে। তো এরপর হচ্ছে আপনার পেইড পজিশন, আর সপ্তাহে হচ্ছে আপনাকে কাজ করতে হবে 39 আওয়ার। তো আপনি যদি 39 আওয়ারের বেশি কাজ করে থাকেন অবশ্যই আপনি সেটি হচ্ছে ওভারটাইম হিসাবে কাউন্ট পাবেন। এরপরে দেখেন এখানে হচ্ছে অ্যানুয়ালি আপনার ইউরোটা রয়েছে, যেমন 30,000 ইউরো আপনাকে অ্যানুয়ালি বা বছরে বা বাৎসরিক বেতন দিবে। তো 30,000 ইউরোর বাংলা টাকার প্রায় আপনি বছরে 35 লাখ টাকার মতো পাবেন। এটি হচ্ছে আপনি কাউন্ট করে নেবেন যে আপনার বেতন কত হয়। এরপর দেখেন এখানে পাবলিশ ডেট এবং ক্লোজিং ডেট রয়েছে। এটি 7 তারিখ হচ্ছে পাবলিশ করা হয়েছে আর ক্লোজিং করা হবে 5 অক্টোবর। এরপর হচ্ছে মাল্টিপল লোকেশন রয়েছে, আপনাকে কোন কোন লোকেশনে তাদের কাজ দিতে পারে সেটা। এরপরে দেখেন এখানে রয়েছে আপনার জব ডেসক্রিপশন, আর জব ডেসক্রিপশনে লেখা রয়েছে অভিজ্ঞ দুগ্ধ খামার শ্রমিক প্রয়োজন, পশুপালন, গরু এবং বাছুর দুধ দহনের অভিজ্ঞতা থাকতে হবে। তো যন্ত্রপাতি মেশিন পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, মিল্কিং মেশিন সিস্টেমগুলি পরিচালনার অভিজ্ঞতা। সপ্তাহে হচ্ছে আপনাকে 39 ঘন্টা কাজ করতে হবে। তো এই ধরনের কাজ বা এই ধরনের আপনার ডেয়ারি ফার্ম ওয়ার্কের যদি অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই এই জব অ্যাপ্লাই করবেন। এরপরে দেখেন এখানে রয়েছে আপনার ক্যারিয়ার লেভেল নট রিকোয়ার্ড, অর্থাৎ আপনার কিন্তু কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা আইএলটিএস অথবা পূর্ব অভিজ্ঞতার কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। তো বাকি যে 3টি জব রয়েছে সেই 3টি জবও কিন্তু সেম, আপনারা চাইলে সবগুলি জব ডেসক্রিপশন এভাবে পড়ে নিতে পারেন। আমি হচ্ছে একটি জবে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, বাকিগুলো সেম প্রসেসে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখেন যে বড় করে ব্লু কালার বাটনে অ্যাপ্লাই রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই করার পরেই দেখতে পারবেন উপরে যে আপনার রেফারেন্স নাম্বারটি রয়েছে ডেয়ারি ফার্ম ওয়ার্কার। এরপরে দেখেন এখানে রয়েছে কন্টিনিউ উইথ মাই গভট আইডি, অর্থাৎ এখানে আপনার একটি গভর্নমেন্ট আইডি খুলতে হবে। তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা একটি নতুন পেজে চলে আসব, আর এখানে দেখেন নিচের দিকে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনার অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, নয়তো হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। যেহেতু এটি একটি শর্টকাট নির্ধারিত ওয়েবসাইট তাই অবশ্যই তাদের কিছু রুলস রয়েছে, এই রুলস ফলো না করলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো ক্রিয়েট ইউর বেসিক অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য প্রথমে হচ্ছে আপনার ফোরনেম, এরপর হচ্ছে সারনেম,
আর এই নেমগুলো অবশ্যই আপনি হচ্ছে আপনার পাসপোর্ট অনুযায়ী ক্রিয়েট করার চেষ্টা করবেন। এরপর দিবেন আপনার ফুল অ্যাড্রেস, এরপর একটি পাসওয়ার্ড দিবেন, কনফার্ম করবেন পাসওয়ার্ডটি। এরপর হচ্ছে আই অ্যাম ওভার 16 ইয়ার্স অফ এজ, অর্থাৎ আপনার 16 বছরের উপরে বয়স, এখানে চেক মার্কে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো পাসপোর্ট অনুযায়ী আপনি যখন সকল ইনফরমেশন দিবেন তখন হচ্ছে আপনার গভর্নমেন্ট আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। আর ক্রিয়েট হওয়ার পরে হচ্ছে আপনি এই পেজটি ওপেন করতে পারবেন, এরকম একটি পেজ চলে আসবে। তখন হচ্ছে আপনি খুব সহজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। দেখেন এখানে রয়েছে এডিট মাই ডিটেলস। প্রথমে হচ্ছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপর হচ্ছে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। আপনি পুরুষ হলে আপনি মেল দিবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করে দিবেন। এরপরে দেখেন আপনার মোবাইল নাম্বার, তো আপনি যে দেশে রয়েছেন তার কান্ট্রি কোডটা লিখে আপনার ফোন নাম্বারটি দিয়ে নেবেন। এরপর হচ্ছে লিঙ্কডইন প্রোফাইল অ্যাড্রেস, তো আপনার যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে বা প্রোফাইল থাকে তার অ্যাড্রেসটা এখানে আপনি চাইলে অ্যাড করে দিতে পারেন। এরপর হচ্ছে আপনার কান্ট্রি, এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন আপনি যেই দেশে রয়েছেন। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, অথবা আপনি যদি অন্য যে কোনো দেশে থাকেন সেই দেশটি সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এখানে অ্যাড্রেস, এখানে রয়েছে অ্যাড্রেস লাইন 1 2 3। তো আপনার অ্যাড্রেস যদি এক লাইনে লেখা হয়ে যায় তাহলে হচ্ছে আপনার 2 3-তে কিছু লেখার প্রয়োজন নেই। এরপর এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন এবং পোস্ট কোড লিখে নেবেন। তারপর এখানে কিছু কোশ্চেন রয়েছে, অলরেডি নো সিলেক্ট করা, আপনি নোতেই রাখবেন। এরপর এখানে রয়েছে আপনি কি ইউরোপিয়ান সিটিজেনশিপ কিনা, যদি না হয়ে থাকেন তাহলে অবশ্যই নো সিলেক্ট করে দিবেন। এরপরে নিচের দিকে দেখেন এখানে রয়েছে আপলোড সিবি। তো এখানে অবশ্যই আপনার হচ্ছে প্রফেশনাল একটি ইউরোপিয়ান ফরম্যাটের সিবি অ্যাটাচ করতে হবে। তো পুরো ভিডিওতে আপনাদেরকে আমি যত প্রসেসিং দেখিয়েছি তার থেকে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু আপনার এই সিবি। তো আপনার যদি প্রফেশনাল ওয়েতে বা ইউরোপিয়ান ফরম্যাটে যদি সিবিটি তৈরি করা না হয় তাহলে কখনোই কিন্তু এখান থেকে আপনার জব পাওয়ার পসিবিলিটি নেই। তো আপনারা যদি প্রফেশনাল ওয়েতে সিবি তৈরি করতে না পারেন অবশ্যই আমার চ্যানেলে ইউরোপিয়ান ফরম্যাটে সিবি তৈরি করার ভিডিও রয়েছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আর একান্তই যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে হচ্ছে আমি ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা নক দিবেন, আমি আপনাদেরকে হচ্ছে কভার লেটার এবং রিজিউমি তৈরি করে ফ্রিতে দিয়ে দিব। এরপর হচ্ছে আপনি এখানে যে ইনফরমেশনগুলো দিলেন এগুলো আপনি চাইলে এখানে যে সেভ অপশন রয়েছে এখান থেকে সেভ করে রাখতে পারেন, তাহলে হচ্ছে পরবর্তীতে আপনি যখন অন্য জবে অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে আপনার বারবার এগুলো লিখতে হবে না। তো এরপর হচ্ছে অ্যাড কোয়ালিফিকেশন, তো আপনার যদি কোনো কোয়ালিফিকেশন থাকে সেটা অবশ্যই আপনি এখানে অ্যাড করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার সব কিছু লেখা রয়েছে, যেমন প্রথমে হচ্ছে আপনার পার্সোনাল ডিটেল দিলেন, এরপর হচ্ছে আপনার কোয়ালিফিকেশন দিবেন, এরপর হচ্ছে আপনার হিস্টোরি দিবেন, এরপর হচ্ছে আপনার স্কিল, এরপর হচ্ছে আপনি কভার লেটার। তো এগুলো হচ্ছে এক এক করে আপনি সবগুলি সেভ করে নেবেন। সব কিছু হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে আপনি হচ্ছে অ্যাপ্লাই করে দিবেন। তো এভাবে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনি যদি অন্য জবগুলি দেখেন সেখানে কিন্তু আপনি যদি ক্লিক করেন তাদের একটি জিমেল অ্যাড্রেসও পেতে পারেন। যদি আপনি জিমেল অ্যাড্রেস পেয়ে যান তখন হচ্ছে আপনি খুব সহজে একটি কভার লেটার এবং একটি রিজিউমি আগে থেকে তৈরি করে নেবেন, সেটা হচ্ছে আপনি মেইলের মাধ্যমে সেন্ড করে দিবেন। তো এরপর দেখেন এই যে ডেইরি ফার্ম ওয়ার্কারের সেকেন্ড যে জবটি রয়েছে এই জবটিতে কিন্তু তাদের এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনি চাইলে কিন্তু খুব সহজে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করার দুটি প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, যেটি আপনার কাছে সহজ লাগে আপনি সেভাবেই অ্যাপ্লাই করতে পারেন। তো আপনার কভার লেটার এবং রিজিউমি দেখে কোম্পানি যদি পছন্দ করে বা তাদের কোম্পানির জন্য আপনি যদি রিলেবল হয়ে থাকেন তাহলে হচ্ছে তারা আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে। দেন হচ্ছে আপনি বাংলাদেশ থেকেই সরাসরি আয়ারল্যান্ডে শিফট হতে পারবেন। বাট বাংলাদেশে যেহেতু আয়ারল্যান্ডের কোনো এম্বাসি নেই তাই অবশ্যই আপনাকে ইন্ডিয়া এম্বাসি ফেস করতে হবে। তো আপনার লিগ্যাল কাগজপত্র নিয়ে আপনি যখন ইন্ডিয়ার এম্বাসিতে জমা দিবেন সেখান থেকে হচ্ছে আপনাকে ভিসা দিয়ে দিবে। আর এই ভিসার প্রসেসিং কস্ট হচ্ছে মাত্র 35,000 টাকা। তো আপনার ইন্ডিয়াতে যাওয়া থেকে শুরু করে আপনার লিগ্যাল কাগজপত্র সব কিছু, বিমান ভাড়া, টিকিট ভাড়া সব কিছু নিয়ে প্রসেসিং খরচ কিন্তু আপনার নিজেরই দিতে হবে। এক্ষেত্রে আপনি যদি টোটাল একটি অ্যামাউন্ট ধরেন সেক্ষেত্রে আপনার 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো খরচ হতে পারে।
তো এটি ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি আপনাদের কাছে অবশ্যই উপকারে এসেছে। আর আপনাদের কোনো প্রকার যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই ডেসক্রিপশনে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আমাকে নক করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমি করে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।